প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কোকাটেল পাখি রয়েছে, লাভবার্ড পাখি রয়েছে, আর এগুলো কি বাজরিকা পাখির বাচ্চা? হ্যাঁ, বাচ্চা সহকারে ফ্যামিলি প্যাকেজ। ফ্যামিলি প্যাকেজ। তো যারা বাচ্চা সহকারে নিতে চান, অনেকে বলে ভাই আমার পাখি ডিম করে না, বাচ্চা করে না, কিছুই করে না, তো চাইলে এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন। ভাই ভাই এখানে কয়টা বাচ্চা আছে ভাই? চারটা বাচ্চা আছে। চারটা বাচ্চা আছে। কয়টা ডিম দিয়েছিল? ও দিয়েছিল 5টা ডিম। 5টা ডিম দিয়েছিল, একটা ডিম নষ্ট হয়ে গিয়েছে। তো বাচ্চাগুলো কতদিন বয়স আছে ভাই এখন? এগুলো আপনার 25 থেকে 26 দিন। 25 থেকে 26 দিন বয়স আছে। তো এখন তো নিজে নিজে খেতে পারে না, বাবা বা খাওয়াই দেয়, আর কিছুদিন পরে নিজে নিজে খেতে পারবে। আর যদি কেউ নিতে চান, সিঙ্গেল কি দেওয়া যাবে নাকি পুরো বেবি টাইম করার জন্য দেওয়া যাবে। আচ্ছা, যদি কেউ, হ্যাঁ যেটা বলতে চাচ্ছিলাম, যদি কেউ টিএম করাতে চান সিঙ্গেল বেবিও বার কাছ থেকে নিতে পারবেন। তো ফুল প্যাকেজটা কেমন দাম চাচ্ছেন ভাই? ফুল প্যাকেজ থেকে 2000 টাকা। 2000 টাকা দাম চাচ্ছেন এই ছোট্ট হাড়িটা সহ। 2000 টাকা। প্যারেন্টস কি এই যে এই জোড়াটা নাকি? হ্যাঁ, প্যারেন্টস হচ্ছে আপনার রেইনবো মেল আর হচ্ছে রেইনবো প্রোডিউসার ফিমেল। রেইনবো মেল আর রেইনবো প্রোডিউসার ফিমেল। আচ্ছা, দেখেন নিচে চলে গেছে নাকি? আর বাচ্চাগুলো যে এখানে একটা বাচ্চা, প্রতিটা বাচ্চা আপনার ইয়েলো দেখেন। আচ্ছা, দেখেন খুবই সুন্দর একটা পাখির কালেকশন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এটা তো আপনার নিজের হোম ব্রিডের? হ্যাঁ, বাসার। আচ্ছা, আপনার বাসার আপনার লোকেশনটা কোথায় ভাই? হচ্ছে মিরপুর 6 নাম্বার। মিরপুর 6 নাম্বার, ঢাকা মিরপুর 6 নাম্বার। আর ফুল প্যাকেজটার দাম বলা হয়েছে 2000 টাকা। ভাই এটা কি একদম? মেল টেস্টেড না, কিছু কম রাখা যাবে। কিছু কম রাখা যাবে। আর যদি ভাই কেউ সিঙ্গেল যদি বাচ্চাগুলো নিতে চায়? রেইনবো ফিমেল। মাথায় সার্কেল আছে দেখেন। এটা কত হবে? কেউ যদি বাচ্চাগুলো নিতে চায় 200 টাকা পিস বাচ্চা। 200 টাকা পিস মাত্র। তো যারা বাচ্চা নিতে চান, টিম করাতে চান, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই বাচ্চাগুলো একটা 200 টাকা করে পিস। দিয়ে দিবেন। আর এখানে কিছু কোকাটেল পাখি ভাই, এরকম কাঁচা দিতে হবে, যেরকম সেটআপ ছিল এরকম সেটআপ দিতে হবে। আর কোকাটেল পাখি ককাটেল পাখি হচ্ছে 7000 টাকা জোড়া। 7000 টাকা জোড়া। আছে, কামড়াবে না। সবগুলোই টিম? না, দুইটা টাইম আছে। দুইটা টিম আছে। বয়স কত দিন আছে ভাই? এগুলো হচ্ছে 8 মাস 9 মাস এরকম। 8 থেকে 9 মাস বয়স। মিঠু মিঠু কথা বলে? হ্যাঁ, মিঠু মিঠু কথাও বলে। কথা বলে কোন দুইটা ভাই? কথা বলে এই যে আপনার ওই পাশের দুইটা। এইটা আর নিচেরটা? হ্যাঁ হ্যাঁ, এটা। এইটা ওই যে নিচে ওই একটু লাল রং দেওয়া আছে, এই দুটা কথা বলে। এই দুটাই কি টেম করা? হ্যাঁ, এই দুইটাই টাইম করা। আচ্ছা, এগুলি মেল ফিমেল আছে জোড়া? হ্যাঁ, মেল ফিমেল আছে জোড়া। কতদিন বয়স আছে? এগুলো 8 মাস। 8 মাস বয়স। কেমন দাম চাচ্ছেন ভাই এটা? এগুলো হচ্ছে 7000 টাকা। 7000 টাকা দাম চাচ্ছেন। আপনি মিঠুও বলে টেম করা আছে। তো এই জোড়াটা যদি লুটিনো জোড়াটা আপনার যদি নিতে চান, একটার দামই আছে 7000 টাকা, কিন্তু আমি জোড়াই দিতেছি 7000। জোড়া 7000 টাকা, এত কম? আসলে প্রাইসটা অনেকটাই কম আপনার যদি নিতে চান। আর এখানে এই জোড়াটা? পাখি তো। আর এই জোড়াটা? এই জোড়াটা হচ্ছে আপনার 8500 টাকা। এটা বয়স বেশি। বয়স বেশি আছে, রানিং নাকি? হ্যাঁ, তো 8000 টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা। আর এখানে লাভবার্ড? লাভবার্ড হচ্ছে আপনার 5000 টাকা জোড়া। 5000 টাকা জোড়া। আর সিঙ্গেল যদি কেউ নিতে চায় 2500 টাকা পড়বে। সিঙ্গেল নিলে 2500 টাকা পড়বে। আচ্ছা, তো এই ছিল ভাইয়ের কাছে পাখির কালেকশন। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যেটা, আপনারা যদি নিতে চান, এখানে 2000 টাকা দাম চাওয়া হয়েছে। এই পাখিটা আপনারা চাইলে নিতে পারেন। খুবই লো প্রাইসের মধ্যে আমি মনে করি খুব সুন্দর একটা পাখি আছে এখানে, ফুল সেট আপ সহ। এখানে কিন্তু রেইনবো বাজরিকার আছে এখানে। আর কোকাটেল পাখি যে জোড়াটার দাম চাওয়া হয়েছে ওই 7000 টাকা জোড়া, টেম করা প্লাস হচ্ছে মিঠু মিঠু বলে, ওই জোড়াটা আপনারা নিতে পারেন। পাখিটা খুবই সুন্দর। আর ভাইয়ের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 6 নাম্বার। তো ভাইয়ের ফোন নাম্বারটা একটু নেওয়ার চেষ্টা করবো। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলা যাবে? 01964 01964 77 77 15 15 01। 01। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার লোকেশনে এসে নিতে পারবে। আপনি কি হোম ডেলিভারি করেন ভাই? হ্যাঁ, হোম ডেলিভারি। হোম ডেলিভারিও করতে পারবেন। আরও একটা সেট আপ আছে। এখানে কি কি পাখি আছে ভাই? এখানে হচ্ছে আপনার ডিএফ সার্কেল, না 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 হবে না। আর হচ্ছে আপনার 4টা বেবি আছে আর রেইনবো ফিমেল। রেইনবো ফিমেল আর ডিএফ মেল। হ্যাঁ, ডিএফ মেল হচ্ছে আপনার, না দাদা হবে না। তো আপনারা দেখুন সবগুলো কিন্তু সার্কেল আছে মাথায়। আর এই বাচ্চাগুলো বয়স কম। বয়স কম। এখানে কি 5টা ডিম দিয়েছিল? হ্যাঁ, 5টা। এখানে 5টা ডিম দিয়েছিল, 4টা বাচ্চা আছে। বাচ্চাগুলো বয়স কম আছে। আর রেইনবোর্ড হচ্ছে ফিমেল না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই? এটা 1500 টাকা ফিক্স। এইটার দাম চাচ্ছেন 1500। আচ্ছা, আর এই হারিশো না, এই আপনার কাছে কি এই দুইটা সেট আপ না আরও আছে? পাশে আরো আছে। আরও আছে। তো ভাইয়ের ফোন নাম্বারটা তো বলে দেওয়া হয়েছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।